হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওপেন ভাই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি হাজির হয়েছি নতুন একটি প্রোডাক্টস রিভিউ করার জন্য। আর সেটি হচ্ছে এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার সামনে রাখা আছে নেচার প্লাস সানব্লক কোলাজেল সানস্ক্রিন। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের আমি এটি রিভিউ করে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি করে নিন। আর যারা করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা এবার শুরু করা যাক। তো আমার সামনে দেখতেই পাচ্ছেন বন্ধুরা SPF 50+ নেচার প্লাস সানব্লক কোলাজেন সানস্ক্রিন ক্রিম। এখানে লেখা আছে অয়েল কন্ট্রোল সিস্টেম আলটিমেট সান প্রোটেকশন ক্রিম UVA অর UVB ব্রড স্পেকট্রাম SPF 50 ওয়াটার রেসিস্ট্যান্ট। তো বন্ধুরা এটি একটি কোরিয়ান প্রোডাক্ট। আপনারা বুঝতেই পারছেন যে কোরিয়ান প্রোডাক্টগুলো সব সময় ভালো হয়। এখানে লেখাই আছে মেড ইন কোরিয়া, আর লেখাগুলো কোরিয়ান ভাষায়, যেটা আমি আপনাদেরকে বলতে পারবো না আর কি, কারণ আমি নিজেই বুঝতে পারছি না। তো এটি আপনারা বিশ্বস্ত কোনো আপনাদের দোকান থেকে, কসমেটিক্সের দোকান থেকে আপনারা এটি কিনবেন। আমি কিন্তু একবারও বলিনি যে পরিচিত দোকান থেকে কিনবেন, কারণ নকলের এখন ছড়াছড়ি, কারণ পরিচিতরাও ঠকায়। তো এজন্যই বললাম বিশ্বস্ত দোকান থেকে কিনবেন, যাতে আপনাদেরকে আসল ক্রিমটাই দেয়। কারণ এই ক্রিমটি অনেক অনেক ভালো, এই সানস্ক্রিন ক্রিমটি আমার কাছে তো অনেক ভালো লেগেছে, যার জন্য আপনাদের সামনে আমি রিভিউ করতে বসেছি। তো এটার প্রাইসেস হচ্ছে এই যে লেখাই আছে এখানে, দেখেন বন্ধুরা, 850 টাকা। দাম একটু বেশি হলো, কিন্তু জিনিসটা অনেক ভালো। তো বন্ধুরা এখন আমরা কিন্তু অনেকেই জানি না যে সানব্লক সানস্ক্রিন ক্রিমটা আসলে কি। তো তাদের জন্য একটু বলবো, বা আমরা জানলেও, অনেকে জানলেও মোটামুটি ভাবে জানি, ভালোভাবে জানি না। তো সূর্যরশ্মির ক্ষতিকর প্রভাব থেকে স্কিনকে যে রক্ষা করছে সেটি হচ্ছে সানব্লক বা সানস্ক্রিন। আমরা সবাই ইউজ করি এবং খুবই জরুরি এটি ইউজ করা। সানব্লক বেসিক্যালি দুই ধরনের আছে, একটা কেমিক্যাল সানব্লক, একটা ফিজিক্যাল সানব্লক। ফিজিক্যাল সানব্লকটি হচ্ছে যখন আমাদের স্কিনে সূর্যরশ্মি পড়ছে সেটিকে রিফ্লেক্ট করে সরিয়ে দিচ্ছে। ইউজুয়ালি জিন অক্সাইড বা টাইটানিয়াম অক্সাইড যেগুলোতে থাকে সেগুলোই হচ্ছে ফিজিক্যাল সানব্লক। আর কেমিক্যাল সানব্লকটা হচ্ছে সেই সানব্লক যখন সূর্যরশ্মিটা আমাদের স্কিনে এসে পড়ছে সেটিকে অ্যাবজর্ব করে নিচ্ছে। কেমিক্যাল সানব্লকের গায়ে লেখা থাকবে অ্যাভোভেনজন, অক্সিডেন্টজন, স্যালিসেট, পাবা। বাজারে আমরা কেমিক্যাল এবং ফিজিক্যাল দুটো মিক্সড করে সানব্লক পাবো। এতক্ষণ এগুলো বলার উদ্দেশ্য হলো আমরা এখন কোন সানব্লকটি কিনবো বা কোনটি আমাদের স্যুট করবে। যেটাতে দুইটাই মিক্সড থাকবে, ওই যে বললাম কেমিক্যাল অ্যান্ড ফিজিক্যাল দুটাই যেটাতে মিক্সড করা থাকবে, সেগুলো হচ্ছে তাদের জন্য যাদের সেন্সিটিভ স্কিন। আর যাদের অয়েলি স্কিন তারা ব্যবহার করবে জেল বেসড অর কম্প্যাক্ট সানস্ক্রিন। যাদের নর্মাল স্কিন তারা ব্যবহার করবে লোশন অর জেল বেসড সানস্ক্রিন। আর যাদের ড্রাই স্কিন তারা ক্রিম বেসড সানস্ক্রিন এটা ব্যবহার করাই ভালো। তো এক একজনের ত্বক আমাদের এক এক রকম, কারো অয়েলি, কারো ড্রাই, কারো সেন্সিটিভ, কারো নর্মাল। তো তাদের উদ্দেশ্যে এগুলো বলা। এখন আমি কোনটি কিনবো আমি তো বলেই দিলাম। তো আর সবগুলোই এই উপাদানগুলো আছে এই ক্রিমের মধ্যে, কারণ এটি সব ত্বকের আপুরাই বা ভাইয়েরাও ইউজ করতে পারবে, এটা ছেলেরাও ইউজ করতে পারবে, কোনো প্রবলেম নেই। তো এখানে লেখা আছে কোলাজেন সানস্ক্রিন। এটা যে আপনার সানবার্ন থেকে রক্ষা করবে শুধু তাই না, এটা আপনার ত্বককে হেলদিও করবে এবং তার সঙ্গে সুন্দরও করে তুলবে। তো বন্ধুরা প্যাকেজিংটা আপনাদেরকে এখন আমি একটু খুলে দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এর থেকে ক্রিমটা বের হয়ে আসলো। এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর। তো এখন এসে দেখাই আপনাদেরকে কেমন ক্রিমটি। এই যে বন্ধুরা আমি একটু বের করে নিলাম, হ্যাঁ সামান্য একটু বের করে নিলাম। তো এই ক্রিমটি আপনারা দেখতেই পাচ্ছেন যে অতটা হেভি না, একটু ঠিক। তো আপনারা কিভাবে ব্যবহার করবেন আমি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে কিন্তু জানে না এগুলোর আসল ব্যবহার কিভাবে করতে হয়। তো বন্ধুরা ঠিক এইভাবে নিয়ে আপনারা আলতো হাতে ম্যাসাজ করতে থাকবেন। খুব জোরে জোরে ঘষার কোনো প্রয়োজন নেই, আলতো হাতে এভাবে আপনারা আপনাদের স্কিনে ঘষবেন। এবং আরেকটা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে যে পুরোটা ঘষে ঘষে একবারে স্কিনে অ্যাবজর্ব করে দেওয়ার কোনো দরকার নেই। একটু একটু করে ভাসা ভাসা করে রাখবেন, কারণ একটু পর এটি নিজেই আপনাদের স্কিনে অ্যাবজর্ব করে নেবে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি খুব বেশি ঘষে দিলাম না, একটু একটু ভাসা ভাসা করে রেখে দিলাম। 5-7 মিনিট পর এটি নিজে থেকে আপনার স্কিনে অ্যাবজর্ব করে নেবে। তো এই সানস্ক্রিন ক্রিম ব্যবহারের কিন্তু কিছু নিয়মাবলীও আছে, সেগুলো আপনাদেরকে বলি। যে আপনারা যখন হচ্ছে রোদে বাইরে যাবেন বা আগুনের তাপের কাছে যাবেন, তখন কিন্তু মানে দিলাম আর সঙ্গে সঙ্গে গেলাম, এটা কিন্তু কোনোভাবেই চলবে না। আপনারা বাইরে যাওয়ার কমপক্ষে 15-20 মিনিট আগে এটি ব্যবহার করবেন, বা চুলার আঁচে বা তাপে যাওয়ার আগেও এটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। শুধু যারা বাইরে যাব আমরা শুধু তারাই যে ব্যবহার করবো
তা না, যারা আমরা ঘরে থাকি, কাজ করতে হয়, রান্নাবান্না কাজ করতে হয়, তারাও কিন্তু এটি আপনারা ইউজ করবেন, অবশ্যই ইউজ করবেন। এবং 15-20 মিনিট আগে দিবেন, তারপরে আপনারা বাইরে যাবেন অথবা আপনারা রান্নাঘরে যাবেন রান্না করার জন্য। কারণ এই ক্রিমটি দেওয়ার পর আপনার সময় লাগে, 15-20 মিনিট সময় লাগে এটার কার্যকারিতা করতে আর কি। তো বন্ধুরা, আপনারা লাগাবেন, লাগার পরে আপনারা দেখবেন 5-7 মিনিটের মধ্যে এটি আপনার ত্বকে খুব সুন্দর করে অ্যাবজর্ব করে নিচ্ছে। যদি কখনো খুবই তাড়া থাকে তাহলে শেষের দিকে গিয়ে আপনারা একটু ভালোভাবে ঘষে নেবেন, যখন 5 মিনিটের পর একটু আপনাদের ঘষে নেবেন, আর এমনিতেই এটি আপনার স্কিনে অ্যাবজর্ব করে নেবে। তো বন্ধুরা, আর এটি আরেকটা যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে প্রত্যেকটা সানব্লক ক্রিমের কিন্তু কার্যকারিতা থাকে 2 থেকে 3 ঘন্টা। যদি কোনো ভালো প্রোডাক্ট হয়ে থাকে তাহলে সেটার কার্যকারিতা হয় 4 ঘন্টা। তো এটার আমি বলবো যে 3-4 ঘন্টা পর এটা কার্যকারিতা নষ্ট হয়ে যায়, বা অন্যান্য যেগুলো সানব্লক ক্রিম আছে সেগুলো 2 ঘন্টা পরে কিন্তু কমে যায় বা নষ্ট হয়ে যেতে থাকে। তো যখন আপনার কার্যকারিতা 3-4 ঘন্টা পর নষ্ট হয়ে যাবে, তখন আপনি কি করবেন, তখন আপনারা আবার মুখ চোখটা ভালো পানি দিয়ে ধোয়ার পরে আপনারা পুনরায় এই ক্রিমটি লাগাবেন, যারা অনেকক্ষণ পর্যন্ত বাইরে থাকবেন বা রান্নাবান্না করতে হবে, কারণ 3-4 ঘন্টা পর এটার কার্যকারিতা নষ্ট হয়ে যায়। আর যারা অনেকেই বলে যে আমরা অতিরিক্ত ঘামি, তারা কি করব? তো তাদের জন্য আমার বেস্ট পরামর্শ থাকবে, তারা সব সময় যখন আপনার 1 ঘন্টা পর পর বা 2 ঘন্টা পর পর যখন একটু সময় পাবেন, যে ঠান্ডা পানিতে পানির ঝাপটা দিবেন মুখে আর কি, মুখ চোখে। সবসময় এরকম প্রত্যেকদিন কিছুদিন ব্যবহার করে দেখবেন যে আপনাদের স্কিনটা কম ঘামতে শুরু করেছে। আর সানস্ক্রিন এই ক্রিমটা এতটাই ভালো যে আমার কাছে অনেক ভালো লেগেছে। যাদের অয়েলি স্কিন তারা তো অনায়াসে এটি ব্যবহার করতে পারবে, কারণ এটি খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে এবং ঘামতে দেয় না, শরীরকে সেই ঘামগুলো শুষে নেয়। তো আমার কাছে এটা অনেক অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো যারা হচ্ছে এই ক্রিমটি ইউজ করেছেন, তারা কেমন উপকার পেয়েছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটি সম্পর্কে আরো কিছু জানার থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে সে কমেন্টস করে জানাবেন। আর যদি অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে রিভিউ পেতে চান সেটিও আমাদেরকে জানাতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।